ভেজ কাবুলি পনির। বেশ নামটা শুনে কাবুলের রেসিপি লাগছে না? না, একদমই সেটা নয়। আমি এই রান্নাটার নাম দিয়েছি, যেহেতু কাবলি ছোলা দিয়ে করেছি তাই নামটা একটু অন্যরকম দিয়েছি, একটু ফ্যান্সি দিয়েছি। তার জন্য আমি ওভারনাইট কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছি, আর সেদ্ধ করার সময় আমি ওর মধ্যে একটু হলুদ, নুন আর দিয়ে দিয়েছি লঙ্কা। এবার ভালো করে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর একটা মিক্সিং বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন। আমি এখানে তাড়াতাড়ি হওয়ার জন্য গুঁড়ো ইউজ করেছি। তার মধ্যে আদা, লঙ্কা, একটু লাল লঙ্কা দিয়েছি, আর দিয়েছি টমেটো। এগুলোকে একটু জল দিয়ে পেস্ট করে রেখেছি। এবার সর্ষের তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে একটু দিয়ে দিয়েছি হলুদ। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি, সেইটাকে দিয়ে তেলের মধ্যে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না, তার জন্য টমেটো দিয়েছি, সেটাও লাল, আর লাল পাকা লঙ্কা দিয়েছি, সেটাও লাল। কিন্তু আমি সেদ্ধর সময় লঙ্কা দিয়ে রেখেছি, এটা জাস্ট রঙের জন্য দিয়েছি। এবার যেহেতু ভেজ আমি কাবুলি পনির করছি, কারণ এটার মধ্যে পেঁয়াজ দিচ্ছি না, তাই আগে থেকে কোড়ানো ফ্রিজে আমি রেখে দিই নারকেল, সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আমি এখানে 2-3 চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ টেস্ট অনুযায়ী দেবেন। এর মধ্যে একটা বিশেষ জিনিস দিয়েছি, সেটা হলো ঘরে কাটা ছানা ছিল, সেই ছানাটাকে আমি একটুখানি ব্যবহার করেছি। নিরামিষের দিন একঘেয়ে খাবার খেতে একটু ভাল লাগে না, তাই এই খাবারের মধ্যে একটু বেশি চমক লাগানোর জন্য সবাই যাতে একটু বলে হ্যাঁ কীভাবে এই রান্নাটা করেছো, তার জন্য আমি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করেছি। আর সেটা কি? সেটা হলো পনির। এবার আমি একটু পনিরটা দিয়ে নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছি সেদ্ধ করা কাবুলি ছোলা। তারপরে একটু নাড়াচাড়া করে যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাবুলি ছোলা দেওয়ার আগে পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিতে পারেন। এখানে আমার একটুখানি ভুল হয়ে গেছে, তাই আমি কাবুলি ছোলাটা দেওয়ার পরেই আমি পেস্টটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু নুন আর গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটুখানি আমি জল দিয়ে দিয়েছি, কারণ যে একটু তো ঝোল ঝোল না হলেই হয় না, আর তার জন্য আমি দিয়ে দিয়েছি একটু গরম জল। এবার আমি দিয়েছি ওপর থেকে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর ধনে, জিরে, আর একটু মৌরি একটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়েছি কসুরি মেথি আর ধনে পাতা। আর নামানোর আগে দিয়েছি একটুখানি ঘি। বুঝতেই পারছেন, ভেজ ডিশ, এর মধ্যে অন্য কিছু না দিলে ভালো লাগবে না। ব্যাস, নামিয়ে নিয়ে পরিবেশন করুন। কেমন হয়েছে বলবেন। এটা রুটি, পরোটা, লুচি সবার সাথেই খেতে ভালো লাগবে। আশা করছি আপনাদের ভালো